আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যেখান থেকে আপনারা ট্রাক্টর বাংলাদেশের ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবর প্রতিদিনের মতন আজকে আবার নতুন দুইটি রিসেলিং ট্রাক্টরের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গাড়ি সম্পর্কে জানার জন্য বিস্তারিত ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন এবং স্ক্রিনে আমরা মালিকের নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্রাক্টরটা দেখতে পাচ্ছেন নিউ হল্যান্ড কোম্পানির tt55, এই দুইটা ট্রাক্টরই ট্রলি সহ বিক্রয় করা হবে। ট্রাক্টর দুটি একই মালিকের। মালিক পক্ষ থেকে জানানো হয়েছে শুধুমাত্র একটি ট্রাক্টরের ইঞ্জিনের কাজ করানো হয়েছে। গাড়ি দুইটি 2013 এবং 2014 ডেলিভারি। আপাতত গাড়ি দুইটিতে এখনও পর্যন্ত কোনো কাজ করার প্রয়োজন নাই। গাড়ি দুটি এখনও রানিং অবস্থায় আছে, এটা নিয়ে শুধু আপনারা ব্যবহার করতে পারবেন, এছাড়া তেমন কোনো কাজ করার প্রয়োজন নাই। গাড়ি দুইটার চাকার বিট এখনও পর্যন্ত 50%-এর উপরে আছে। গাড়ি দুইটা ট্রলি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। একটা ট্রলি নতুন বানানো, 8 থেকে 9 মাস আগে এই ট্রলিটি বানানো হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, গাড়ি দুইটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 12,50,000 টাকা। আমি আবারও বলছি, গাড়ি দুইটির মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে 12,50,000 টাকা। আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে, আপনারা সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলে দাম দর করে নিতে পারবেন। আপনারা যদি গাড়িটি নিতে চান তাহলে আপনাদেরকে যশোর চাষরা চেকপোস্ট থেকে এই গাড়িটি সংগ্রহ করতে হবে। আমি আবারও বলছি, গাড়িটির লোকেশন যশোর চাষরা চেকপোস্টের থেকে এই গাড়িটি আপনাদেরকে সংগ্রহ করতে হবে। বিস্তারিত আরও গাড়ি সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা মালিক পক্ষের সাথে কথা বলে নিতে পারবেন। অবশ্যই ভিউয়ার্স, আপনারা গাড়ি কেনার সময় নিজ দায়িত্বে যাচাই বাছাই করে গাড়িটি ক্রয় করবেন। এছাড়াও আমাদের চ্যানেলে আরও ট্রাক্টরের ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে একটি কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত।